অভিভাবকের কোলে শিশুর মরদেহ, সাথে আছে পুলিশের একটি দলও। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতিতে আন্দাজ করা যায় শিশুটি স্বাভাবিকভাবে মারা যায়নি। অভিযোগ উঠেছে কাশির সিরাপ খেয়ে ভারতের মধ্যপ্রদেশে যে 14 শিশু মারা গেছে তার একজন এই শিশুটিও। গত 16 আগস্ট আমার ছেলেটার সামান্য ঠান্ডা লাগে, ওকে ক্লিনিকে নিয়ে যাই। চিকিৎসকের পরামর্শেই তো ওষুধটা খাইয়েছি। এখন বুঝেছি 2 দিন ধরে ওকে আমরা আসলে বিষ খাইয়েছি। 5-6 দিন পর আমার ছেলেটা বমি করতে শুরু করে। এরপর আরও উন্নত চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেছি। কয়েক দফা ডায়ালাইসিসও করানো হয়। শেষ পর্যন্ত আমার ছেলেটা মারা যায়। কাশির সিরাপ কোল্ড ড্রিফ আগে থেকেই নিষিদ্ধ, কারণ এতে ডাইথিলিন গ্লাইকল নামের উপাদানটি অনুমোদিত পরিমাণের চেয়ে অনেক বেশি ছিল। প্রাথমিক তদন্তে যার প্রমাণও মিলেছে। ভোপাল से जो लैब रिपोर्ट आई है, কাশির সিরাপে ডাইথিলিন গ্লাইকল নামের একটি উপাদান থাকে। আমাদের কাছে যে ল্যাব রিপোর্ট এসেছে তাতে দেখা গেছে ডাইথিলিন গ্লাইকলের পরিমাণ স্বাভাবিকের তুলনায় অনেক বেশি, আর সে কারণেই এত প্রাণহানি। मृत्यु हुई है। কাশির সিরাপ খেয়ে 14 শিশুর মৃত্যুর খবরে ক্ষোভে ফেটে পড়েছেন সাধারণ মানুষ। মধ্যপ্রদেশ তো বটেই, প্রতিবাদ ছড়িয়ে পড়েছে ভারত জুড়ে। প্রশ্ন উঠেছে, নিষিদ্ধ হওয়ার পরও মধ্যপ্রদেশে এই ওষুধ বিক্রি হচ্ছে কিভাবে? একাধিক রাজ্যে নিষিদ্ধ একটি ওষুধ কিভাবে এতদিন ধরে মধ্যপ্রদেশে বিক্রি হচ্ছিল? এটা তো একেবারেই প্রশাসনিক হত্যা। এখন এসে মুখ্যমন্ত্রী বলছেন মধ্যপ্রদেশেও এটি নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তদারকি ছাড়া শুধু নিষিদ্ধ করা কোনো সমাধান হতে পারে না। আমরা জানতে চাই প্রশাসনের আসলে কাজটা কি। চমকপ্রদ তথ্য হলো, চিকিৎসকের পরামর্শেই এই কোল্ড ড্রিফ ওষুধ গ্রহণ করেছিল মারা যাওয়া শিশুরা। পুলিশ বলছে প্রবীণ সনি নামের এক চিকিৎসক এটি গ্রহণের পরামর্শ দিয়েছিলেন। এর মধ্যেই অভিযুক্ত চিকিৎসক এবং সিরাপ উৎপাদনকারী প্রতিষ্ঠান সৃজন ফার্মাসিউটিক্যালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করেছে প্রশাসন। ওষুধের দোকানে থাকা কোল্ড ড্রিফ সরিয়ে নেওয়া ও গোদাম বন্ধ করে দেওয়া হয়েছে। নিষিদ্ধ কোল্ড ড্রিফ সিরাপ সেবন করে এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এমন শিশুরও খোঁজ মিলেছে। তাদের জীবন বাঁচাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে স্থানীয় প্রশাসন। 14 मौतों की हमको रिपोर्ट हुई है, जिनको हमारे यहाँ से स्वच्छंदा राशि स्वीकृत हो चुकी है। অসুস্থ 8 শিশু নাগপুর হাসপাতালে ভর্তি আছে। ম্যাজিস্ট্রেট ও চিকিৎসকদের একটি দল তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে কাজ করছেন। তাদের বাবা মায়ের সঙ্গেও যোগাযোগ রাখছেন তারা। ভারতে মানহীন, ভেজাল ও নিষিদ্ধ সিরাপ খেয়ে শিশু মৃত্যু নতুন নয়। 2022 সালে ভারতীয় প্রতিষ্ঠান থেকে উৎপাদনের পর রপ্তানি করা কাশির ওষুধ খেয়ে আফ্রিকার গাম্বিয়ায় প্রাণ হারায় কমপক্ষে 70 শিশু। ইস্তেহাদুল মাহমুদ, স্টার নিউজ।